সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি যেটা সেল হয় এটা হচ্ছে ডেটটন এসি। আচ্ছা, হিটিং এন্ড কুলিং। আচ্ছা, আর হচ্ছে ভয়েস কন্ট্রোল। এইটাই কি চাইলে গরমও দিতে পারবে, আবার চাইলে ঠান্ডাও করতে পারবে। জি, রুম হিটার কেনা লাগবে না। রুম হিটার কিনতে গেলে এই সাইজে একটা রুম হিটার কিনতে গেলে কিন্তু আপনার 8-10 হাজার টাকা বাজেট করতে হবে। আচ্ছা, একটু বাজেটটা বাড়াই দিয়ে কিন্তু আপনি এসি নিয়ে নিতে পারেন। আপনার রুম হিটারের কাজও হবে, আর শীতকালে কিন্তু আপনাকে পেরেশানি নিতে হবে না। এখন ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 41,300 টাকা। এটা কি 41,300 টাকা এক টনের এসি? এক টনের এসি, তাও ইনভার্টার। আর এখন ভীষণ হচ্ছে, ভীষণ নিলে আপনার কি হবে, আমি যেটা বলছিলাম নাকে তেল দিয়ে ঘুমাবেন, আপনি অ্যাঙ্গেল পেয়ে যাবেন। দেখেন আমি বলি অ্যাঙ্গেল, অ্যাক্সেসরিজ, নাট বল্টু যা লাগে সবকিছু কোম্পানি দিবে, সবকিছু কোম্পানি, সব সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, ভীষণ কিনলে আপনার কোনো টেনশন নেই, সম্পূর্ণ দায়িত্ব একদম অভিজ্ঞ ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান না কোনো, যারা কাজ শিখে তারা ইঞ্জিনিয়ার দিয়ে এটা আপনার বাসা একদম ফিটিং করে দিয়ে আসবে সম্পূর্ণ ফ্রিতে। ভাই ফ্রিজ কিনা জিতে মানুষ আপনার কাছ থেকে, টিভি কিনা জিততেছে, এসি কিনা জিততে পারবে না? হ্যাঁ, এসিতেও কিন্তু বছরের শেষ সুযোগ থাকবে। এই সুযোগ মিস করলে কিন্তু আপনাকে এসি এমআরপি তে কিনতে হবে। আমি বলে রাখলাম, আপনি দেখেন। আচ্ছা, এসি কিন্তু এই সুযোগটা মিস করলে আপনাকে এসি এমআরপি তে কিনা লাগবে, কারণ গরমটা পড়লেই বাংলাদেশে কিন্তু এসি শর্ট। রোজার মধ্যে আমরা দেখেছি, রোজার মধ্যে এসি ছিল না, এমআরপি তো বিক্রি করছে, অনেকে এমআরপি থেকে বাড়াবে বিক্রি করছে। অসাধু ব্যবসায়ী যারা ছিল তারা এমআরপি থেকে বাড়াবে বিক্রি করছে, মানে সুযোগের চান্স নিছে। আচ্ছা, তো আপনি দর্শকদের বলেন আসলে এই সময়তে মানে এসি গুলি কিনলে একদম কি রকম প্রাইসে পাবে? সর্বোচ্চ ডিসকাউন্ট তো পাবেই, আর এখন থাকবে আপনার ক্যাশব্যাক অফার। ক্যাশব্যাক অফারটা হচ্ছে কি, আপনি বলি আপনি এসিটা 1 মাস ইউজ করবেন, ইউজ করার পরে যদি আপনি স্যাটিসফাই না হন, তাহলে আপনাকে টাকা দিয়ে মানে আপনি এসিটা ফেরত দিয়ে টাকা নিয়ে যেতে পারবেন। ও আচ্ছা, এই সুযোগ আছে 1 মাস আপনি ফাও ইউজ করতে পারবেন। আর তাছাড়া এখন শীতকাল যেহেতু, আপনি কিন্তু একটু ওয়াইফাই এসি যেগুলা, ওগুলাতে কিন্তু আপনার রুম আছে হিট এন্ড কুলিং, মানে আপনি শীতকালে গরমও খেতে পারবেন। ও মানে চাইলে রুম হিটার কেনা লাগবে না। রুম হিটার কিনতে গেলে এই সাইজে একটা রুম হিটার কিনতে গেলে কিন্তু আপনার 8-10 হাজার টাকা বাজেট করতে হবে। একটু বাজেটটা বাড়াই দিয়ে কিন্তু আপনি এসি নিয়ে নিতে পারেন। আপনার রুম হিটারের কাজও হবে, আর শীতকালে কিন্তু আপনাকে পেরেশানি নিতে হবে না। আর তাছাড়া আমি সময়ের ফার্স্ট ইলেকট্রনিক্স থেকে এসি যদি কিনেন, তাহলে কিন্তু আপনাকে আর কোনো টেনশন করতে হবে না। আচ্ছা, জাস্ট এসিটা পারচেজ করবেন, এরপর আপনি নিশ্চিত নাকে তেল দিয়ে ঘুমাবেন। আচ্ছা, বাকি যত দায়িত্ব আছে সব রুবেল ভাই। কোন এসিটা দেখাবেন আজকে? আমরা এসি কিন্তু সবগুলো প্রায় দেখতে প্রায় সেম, খুব বেশি বেশ কম মানে পাঁচটা যে মডেল হয় সব দেখতে একই রকম, 1 টন 1.5 টন 2 টন। আচ্ছা, এগুলো কিন্তু ফ্যামিলি বাসা ইউজ লাগানো হয়। 1 টনের মধ্যে ইনভার্টার হয়, নন ইনভার্টার হয়, ওয়াইফাই হয়। আবার 1.5 টনের মধ্যে ইনভার্টার, নন ইনভার্টার, ওয়াইফাই। 2 টনের মধ্যে ইনভার্টার, নন ইনভার্টার, ওয়াইফাই। এসি দেখতে একই রকম, এই জন্য আমরা ডিসপ্লে বেশি করি নাই। সবগুলো এসি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এটা হচ্ছে 1 টন ইনভার্টার। আচ্ছা, এটা আছে 1 টন ইনভার্টার। এটার প্রাইস হচ্ছে 50,400 টাকা। 50,400 টাকা না? জি, 50,400 টাকা। আমরা এটাতে এখন শীতকালীন অফারে, এটা কিন্তু যারা ফেব্রুয়ারিতে দেখবেন আমাদের এই ভিডিওটা, তাদের জন্য প্রযোজ্য না। আমি আবার বলি ফেব্রুয়ারি 2024-এর মধ্যে, মানে জানুয়ারি 31 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে। আচ্ছা, জানুয়ারির পরে কিন্তু ওই যে ক্যাশব্যাক যে অফার, ওটাও থাকবে না, আর ডিসকাউন্টও থাকবে না। অনেকে হয়তো এসি কেনার জন্য ফেব্রুয়ারি যখন গরম পড়বে, তখন কিন্তু সার্চ দিয়ে ভিডিওটা দেখতে পারেন, তাদের তখন কিন্তু আপনি ডিসকাউন্ট পাবেন না। 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 41,300 টাকা। এটা কি 41,300 টাকা এক টনের এসি? এক টনের এসি, তাও ইনভার্টার। আবার ইনভার্টার এসি সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। আচ্ছা, ঢাকা সিটির মধ্যে একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকা সিটির বাইরে থেকে যারা নেবেন, তারা কুরিয়ার পয়েন্ট পর্যন্ত ডেলিভারিটা ফ্রি পেয়ে যাবেন। ওকে, তারপরে কি দেখব? ভিডিও কন্টিনিউ করেন, আরেকটা ধামাকা আছে, আরো ধামাকা আছে। সবগুলো যদি ভিডিও শুরুতে বলে দেই, তাহলে তো ভিডিওটা মজা লাগবে না। আচ্ছা, তা এটা তারপরে, আর এই যে এটার গ্যারান্টি হচ্ছে 10 বছর। 10 বছরের গ্যারান্টি? 10 বছরের গ্যারান্টি, আর স্পেয়ার পার্টস 2 বছরের গ্যারান্টি, সার্ভিসিং 1 বছর। আচ্ছা, তো তারপরে কি দেখবো? এটার মধ্যে নন ইনভার্টার প্রাইস হচ্ছে 45,900 টাকা, ওখান থেকে 18% আর ডিসকাউন্ট দিয়ে যেটা হয়, এটা সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। আর এটার জন্য ওয়াইফাই যেটা, ওটার এমআরপি হচ্ছে 51,900 টাকা, ওখান থেকে 18%। আচ্ছা, এটা হচ্ছে 1 টনের ক্ষেত্রে? 1 টনের ক্ষেত্রে, জি। আচ্ছা, তারপরে এরপরের মধ্যে ঢাকা শহরের মধ্যে, সারা বাংলাদেশে, ঢাকা শহর না, সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি যেটা সেল হয় এটা হচ্ছে 1.5 টন এসি। আচ্ছা, 1.5 টন, কারণ বেডরুম ম্যাক্সিমাম কিন্তু 100 থেকে 150 স্কয়ার ফিটের মধ্যে হয়। তো এটা আপনি 150 স্কয়ার ফিট হলে বা 160 স্কয়ার ফিট হলে এই এসিটা আপনি লাগাতে পারবেন। আর উপরেটা হচ্ছে 100 থেকে 120 স্কয়ার ফিটের উপরে হলে কিন্তু আপনি ওয়ারেন্টি পাবেন না, এর উপরের মধ্যে লাগাবেন না। আর 1.5 টনটা হচ্ছে 150 থেকে 160 স্কয়ার ফিট, এর মধ্যে হলে আপনি 1.5 টন এসিটা লাগাবেন। আর ম্যাক্সিমাম কিন্তু ফ্যামিলি বাসায় 1.5 টনের এসি লাগে। এটা হচ্ছে হিটিং এন্ড কুলিং।
আচ্ছা, আর হচ্ছে ভয়েস কন্ট্রোল। এইটাই কি চাইলে গরমও দিতে পারবে আবার চাইলে ঠান্ডাও করতে পারবে? জি, আচ্ছা, দুটোই অপশন আছে। ভয়েস কন্ট্রোল থাকবে। জি, আচ্ছা, এসি কিনা আপনি রান্না করতেছেন বাসার মধ্যে, হাতের মধ্যে কিন্তু রান্নার সরঞ্জাম বা হাত ভেজা, আপনি এটা অন করতে পারছেন, রিমোটটা ধরার মতো স্কোপ নাই, তখন জাস্ট বলবেন হে ভীষণ টার্ন অন এসি, এসি কিন্তু চালু হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এটা সবকিছু মানে মুখে একদম ফেয়ার ভয়েস কন্ট্রোল। জি, এটার প্রাইস কত আসবে? এটার প্রাইস হচ্ছে ৭১,৪০০, আমরা এটাতে 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো ৫৮,৫৫০ টাকা। শুধু ৫৮,৫৫০ টাকা? এই সুযোগ মিস করলে কিন্তু দ্বিতীয়বার আর পাবেন না, আমি বলে দিলাম। আচ্ছা আচ্ছা, আবার পছন্দ না হলে 1 মাস ইউজ করে টাকা রিটার্ন? জি জি, আর স্যাটিসফাই না হলে 1 টাকাও রিটার্ন। জানুয়ারি পর্যন্ত। সো এটা কিন্তু একটা আকর্ষণীয় অফার। জি, এটার মধ্যে ইনভার্টার যেটা, ওটা হচ্ছে ৬৯,৪০০ ইনভার্টার, শুধু ইনভার্টার যেটা, ওটা 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো মাত্র ৫৬,৯০০ টাকা। ৫৬,৯০০। জি, এখন আরেকটা ধামাকা রিভিল করব। যারা আসবেন শোরুমে এসে দেখে শুনে নিয়ে যাবেন, তাদের জন্য 20% জান, মানে শোরুমে আসলেই 20%? যে এসে নিজ খরচে নিয়ে যাবেন তাদের জন্য 20%। আচ্ছা আচ্ছা, এসি নিতে কিন্তু আপনার খুব বেশি খরচ হয় না, একটা সিএনজি করে আপনি চলে যেতে পারবেন, ২-৩০০ টাকা খরচ করে চলে যেতে পারেন। তো অবশ্যই আমি আপনার আসলে শোরুমে আসার জন্য সবাইকে উৎসাহিত করি, শোরুমে আসলে আপনি দেখে শুনে আপনার পছন্দ মতো এসি নিয়ে যেতে পারবেন, যে কোনো প্রোডাক্টে নিতে পারবেন। এই জন্য সবাইকে চা খাওয়ার দাওয়াত, শোরুমে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন, ডিসকাউন্টটা সর্বোচ্চ ডিসকাউন্টটা দিয়ে যাবেন 20% ডিসকাউন্ট, রাইট। তারপরে এর পরবর্তীতে 2 টনের একটা এসি দেখেন, এটাও হিটিং কুলিং। ও আচ্ছা, এটা দিয়ে চাইলে গরমও করতে পারবে আবার ঠান্ডাও করতে পারবে? জি জি জি। আচ্ছা, এটা কিন্তু 2 টন না? এটাও 2 টন। জি। আচ্ছা, সো এটার প্রাইস কত আসবে? এটার প্রাইস হচ্ছে ৮৪,৪০০ টাকা, আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো ৬৯,২০০ টাকা, মাত্র ৬৯,২০০ টাকা। ৬৯,০০০। অন্যান্য কোম্পানি একটু যাদের একটু ফেস ভ্যালু ভালো, তারা কিন্তু এটা 1 লাখ টাকা বিক্রি করে, ৯৮,০০০, ৯০,০০০, মানে এমআরপি যা তাই, এখন ডিসকাউন্ট খুব বেশি পাবেন না। আচ্ছা, আর এখন ভীষণ নিলে আপনার কি হবে, আমি যেটা বলছিলাম নাকে তেল দিয়ে ঘুমাবেন, আপনি অ্যাঙ্গেল পেয়ে যাবেন। দেখেন আমি বলি, অ্যাঙ্গেল, অ্যাক্সেসরিজ, নাট বল্টু যা লাগে সবকিছু কোম্পানি দিবে, সবকিছু কোম্পানি, সব সম্পূর্ণ ফ্রি। আর যারা হয়তো অনলাইনে অর্ডার করবেন তার ডেলিভারিও ফ্রি। যে অন্যান্য কোম্পানির এসি কিনলে আপনার হবে কি, এসি তো নিলেন একটা দোকান থেকে, ইলেকট্রনিক দোকান থেকে এসি নিলেন, অ্যাঙ্গেল বানানোর জন্য আপনাকে যেতে হবে ইসের দোকানে, না লোহার দোকানে, যেখানে মানে ওয়ার্কশপে গিয়ে অ্যাঙ্গেল বানাইতে হবে, ওখানে একটা প্যারেশানি। এরপরে আপনার নাট বল্টু কেনার জন্য যাইতে হবে আপনার ওই হার্ডওয়্যারের দোকানে। এরপরে সবচেয়ে প্যারেশানি যেটা, মিস্ত্রি খুঁজে পাবেন না। আচ্ছা, বিশেষ করে গরমের সময় শিডিউল মিস্ত্রি পাওয়া যায় না, মানে টেকনিশিয়ান যেটাকে বলে, ওটা পাবেনই না। আচ্ছা, আজকে আসতেছি কালকে আসতেছি এরকম ঘুরাবে, প্লাস কাজও কিন্তু ওইভাবে একুরেট ভাবে করতে পারে না। কিন্তু অনেক আছে কোনো রকম কাজ শিখেই এটা শুরু করেতে। আর ভীষণ কিনলে আপনার কোনো টেনশন নেই, সম্পূর্ণ দায়িত্ব একদম অভিজ্ঞ ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান না কোনো, যারা কাজ শিখে তারা ইঞ্জিনিয়ার দিয়ে এটা আপনার বাসা একদম ফিটিং করে দিয়ে আসবে সম্পূর্ণ ফ্রিতে। অ্যাঙ্গেল অ্যাক্সেসরিজ আমার থেকে বুঝে নিয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। জি। আচ্ছা, এটা আর এখানে আরেকটা ধামাকা রিভিল করবি এখন, যেটা হচ্ছে ধামাকা না, এটা আসলে যারা মসজিদের জন্য নেবেন, মসজিদের জন্য দিবেন, তাদের জন্য এখান থেকে আরো একদম এই কেনা দামে দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। কেনা দামে দিয়ে দেওয়া হবে। যারা লাগবে মসজিদের জন্য তারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। অবশ্যই বলবেন আমার মসজিদে কিন্তু একটা দুটো লাগে না, মসজিদে অনেকগুলো এসি লাগে। মসজিদের জন্য লাগলে এটা কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে, যারা মসজিদে লাগাতে চান অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ওকে, সো ফ্রেন্ডস, আপনারা দেখেন এখানে যে আকর্ষণীয় এসি গুলো আছে, এগুলো কিন্তু এক হিসাবে রুম হিটার হিসাবেও কাজ করবে। সো আপনারা যারা এই শীতে উভয় ফিল নিতে চাচ্ছেন, গরম এবং ঠান্ডা, তারা চাইলে কিন্তু ভীষণের এই এসি গুলো দেখতে পারেন। আমি আরেকটা কথা বলে দিই, আসলে এই সুযোগটা আসলে মিস করা, আপনাদের সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স আছে তারা যাতে এই সুযোগটা মিস না করে, কারণ এটা একটা সুবর্ণ সুযোগ, এটা কিন্তু সর্বশেষ সুযোগ, যেটাকে সর্বশেষ সুযোগ, কারণ কিছুদিন পরে আবার গরম পড়া শুরু করবে। তো ভাইয়া আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন। আমাদের শপের নাম হলো সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখান থেকে একদম সবসময় জলের দামে ফলোরেস পেয়ে যাবেন। লোকেশন ধলপুর বুবাজারের মাথায়, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। ওকে, থ্যাংক ইউ সো মাচ। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর আপনাদের যার যে এসিটা প্রয়োজন, আপনারা চাইলে কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন, এবং চাইলে শোরুমটি এসে ভিজিট করলে এক্সট্রা কিন্তু 2% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন। জি, আল্লাহ হাফেজ।